এই যে ও ধরে রাখতে হবে, ও মুড বুঝে। ওই যে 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 করেছে, ওই দেখো। সেরিল্যাক চিবিয়ে খাচ্ছে। হ্যাঁ সেরিল্যাক চিবিয়ে খাও, তো চিবিয়ে খাও। এই তো দারুণ। হ্যাঁ চিবিয়ে খাও, চিবিয়ে খাও, দাঁত নেই চিবিয়ে খাও, মাড়ি দিয়ে চিবিয়ে খাও। বললাম না পেট ভর্তি অর্ধেক হলে তখনই চিবোতে শুরু করবে। নেহা করো। করো। ওটা ওখানে বাবা, কালকে ওকে মাছ মাংস খাওয়াতে হবে। দাঁত নেই তো কি হয়েছে, মারি দিয়েই সব চাবিয়ে খেয়ে ফেলবে। সরি, চিবিয়ে।